আরো একটা নতুন কবিতা নিয়ে আমি হাজির, সৌভিক। তো স্বরচিত কবিতা, তো পাঠ করে শোনাচ্ছি, তো দেখো শোন। বৃষ্টি ঘেরা শপথ বাক্যে, কলমে সৌভিক। ঝিরঝির পলকে নামলো কিসের ভরসা, চোখ জুড়ানো তাক লাগানো সহসা। মধুরিমা চন্দ্রিমা লজ্জা হতে কহিসা, আমি বাপু মুখ লুকাচ্ছি তাকাবো না আর সহসা। ভোরের পাতে দিগন্ত রেখা ঝাপসা, শ্রাবণ মাসে একই ভায়া ভরসা। ঝাপসা চারি লাগছে যেন কুয়াশা, কাঁচের ফলক ছলকে চলে বিলে নালাই সহসা। বৃষ্টি নয় যে এ তো ঝাপসা কুয়াশা, দুর্গা সব লজ্জা পেয়ে মুখ ঢাকানোর ভরসা। টুকটাপ টুক বৃষ্টি অঝোর সুরের ঘোরাসা, মিশেই গেল ডুবেই গেল টই টুম্পুর সব ধোঁয়াশা। গাছ আগাছারও এই লাফানোর উচ্ছ্বাসা, বেড়েই যাব বেড়েই যাব বৃষ্টি যাবে না নিরাশা। বাঁধন ছেড়ে লক্ষ যজ্ঞের উচ্ছ্বাসা, বেড়েই যাব বেড়েই যাব ওই যে আছে উচ্ছ্বাসা। শিখর মোড়ে জাগাও অন্তর ভরসা, সুজলা সুফলা হরির দিনের এই আশা। বন্দে মাতরম কি জয় বলে আরো এক নতুন বছরের উদ্দাম আশা। তো যেহেতু বন্দে মাতরম সামনে 15 আগস্ট, তাই শেষে 2 লাইন বন্দে মাতরম নিয়ে একটু অ্যাড করে দিলাম। তোমরা বন্দে মাতরমের বর্ষার সাথে যোগাযোগ রেখে বন্দে মাতরম উপলক্ষে এটা এই কবিতা বলতে পারো, কিংবা তুমি এমনি বৃষ্টির কবিতাও বলতে পারো, ঠিক আছে? বৃষ্টির কবিতা যদি বলবে, এখানে শিখরে জাগাও অন্তর ভরসা, মানে শেষে যে 2 লাইন বললাম না, সে 2 লাইন এ করে দেবে, বাদ দিয়ে দেবে, দিয়ে বলে দেবে, তাহলে বৃষ্টির কবিতাও সুন্দর ক্লাস 7-8 জন্য খুবই পারফেক্ট হবে। ওকে, সমস্ত কিছু ভেবেচিন্তে এই কবিতাটা, তো আশা করি ভালো লেগেছে। তো কবিতাটা আমি আমি যেভাবে লিখেছি সেটা ছবি তুলে আমি ভিডিওর শেষে অ্যাড করে দেবো, ঠিক আছে? সেটা বুঝতে পারো যদি লেখা, বুঝে নাও হাতের অক্ষর প্রচুর খারাপ।